তবে যে একটা বিষয় দেখাবো, যার জন্য একটু আমি স্লো করলাম। এখানে যে পুলিশ দুইজন যাচ্ছে দেখছেন, এইটাকেই নাকি বলা হয় যশোরের প্যারিস রোড। হ্যাঁ ভাইয়া, হাই। তো এটাকে নাকি সেলফির মোড় বলে। তো একটা জিনিস কি, রোডটা ভালো বলতে হবে, কোথাও ওইভাবে কোনো ভাঙাচোরা দেখতেছি না, তো ভালোই লাগতেছে এই দিকটায়। তো হ্যালো দেয়ার, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল মোটো মিঠুন। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আর আজকে আমি যাচ্ছি যশোরের ওই দিকটায়, কারণ আজকে আমার কলেজে কিছু কাজ রয়েছে। আর অনেক দিন যশোরের ভাই ব্রাদারের সাথে দেখা সাক্ষাৎ হয় না, তো যার জন্য মূলত যাচ্ছি। তো তাদের সাথে আজকে অনেক আড্ডা হবে ওইখানটায়। আর এখন সময় হচ্ছে 9:40, আর আমি বের হয়েছিলাম 9:10-এর দিকে বাসা থেকে। তো যশোরের দূরত্ব হচ্ছে, আমি যেখানে থাকি সেইখান থেকে হচ্ছে 60 কিলোমিটারের মতো আমার গন্তব্যস্থল। আর আনুমানিক ওইখানে যেতে হয়তো সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিটের মতো হয়তো, বা 1.5 ঘন্টার মতো। একটু স্লো যাওয়ার ট্রাই করবো, যদি স্লো যায় সেক্ষেত্রে একটু টাইমটা বেড়ে যাবে। তো দেখা যাক কী অবস্থা হয়। আর ওখানে যাওয়ার পর তো আপনাদের আপডেট দেওয়াই হবে। তবে যে একটা বিষয় দেখাবো, যার জন্য একটু আমি স্লো করলাম। এখানে যে পুলিশ দুইজন যাচ্ছে দেখছেন, একজনের হেলমেট আছে আর একজনের হেলমেট নাই। অথচ দেখা যায় তারা যদি কারো হেলমেট পরা না দেখে সেক্ষেত্রে তারা কেস দিয়ে দেবে, কিন্তু নিজের আইন সবসময় মানবে না। এটা হচ্ছে বিষয়, যার জন্য একটু স্লো করে হলেও আপনাদের দেখানোর ট্রাই করলাম যে উইদাউট হেলমেট দে আর রাইডিং। আর তারা রাইড করলে আসলে কোনো ঝামেলা হয় না, আর আমরা যদি কোনোভাবে একবার হেলমেট না নিয়ে চালাই তাইলেই ঝামেলা। যদিও বা একটা ভালো জিনিস বলতে হবে যে রাইডার হেলমেট পরা আছে। তো এই হচ্ছে মোটামুটি পরিস্থিতি, যার জন্য আপনাদের একটু স্লো হয়ে দেখাইলাম বিষয়টা। আর একটা জিনিস ভালো বলতে হবে, অনেক পুলিশ আছে বলতে হবে যে তারা টোটালি যারা রাইড করে তারা তো হেলমেট পরেই না, তারপরে দেখা গিয়েছে পিলিয়নও পরে না। তো এই ক্ষেত্রে যে রাইড করতেছিল সে হেলমেট পরছে, বাট পিলিয়নের ছিল না। দেখ, এই হচ্ছে মোটামুটি বিষয়। আর চলুন সামনে যেতে থাকি, যেহেতু আপনার সাথে কথা হবে অনেক। মাইক্রোফোনে নয়েজ আসতেছে কিনা জানি না, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বাতাস লাগতেছে ফেসে। ওয়াইজার বন্ধ করার পরেও কেন কীভাবে লাগতেছে কোনো আইডিয়াই নেই। হালকা বাতাস হইলেও মনে হয় যেন অনেক ঠান্ডা। এই যশোর রোডের কিছু জায়গায় খারাপ আছে, মানে অনেক উঁচু নিচু রোডের ভিতরে। তো একটু আগে পিছনের দিকে দেখলাম যে ওই পাশটায় কাজ করতেছে রাস্তার, মানে যেখানে ছোট গর্ত আছে সেইগুলা ইট বালু দিয়ে ভইরা দিচ্ছে। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। আর ইদানিং দেখতে পাচ্ছি আমার মাইক্রোফোন অডিওতে কিছু ঝামেলা হচ্ছে, যার জন্য আসলে জোরে রাইড করে আপনাদের সাথে কথা বলতে পারতেছি না। আস্তে রাইড করে কথা বলতে হচ্ছে। যশোর এখান থেকে দেখাচ্ছে 43 কিলো, তাহলে ওই পেশে পিলারে কী ছিল? ও এমজি। আসলে বুঝি না, মাইলস্টোন ওইখানে দেখলাম যে 39 কিলো, আর এখান থেকে দেখাচ্ছে 43 কিলো। মাইলস্টোনে যদি 39 কিলো দেখায় আর এইটাই যদি দেখায় 43 কিলো, কী আর বলবো, কিছু বলার নেই। যে কোনো একটা হয়তো বা সঠিক, একটা ভুল। এদিকে রোডের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড বাজে রোড। মেন সমস্যা হয় রোড যতই ঠিক করুক না কেন, যে পরিমাণে ট্রাক চলে এই রোডে, আর সব ওভারলোড বলতে হয়। ওভারলোড না হইলেও মনে করেন সব লরি ট্রাক, লাইক প্রত্যেকটা ট্রাকেই কিছু না কিছু আছে। যেমন এইটাই কয়লা নিয়ে যাচ্ছে, এরকম মানে পাথর, কয়লা, বালি, এই ধরনের অনেক কিছু নিয়ে যায়। তো এই হচ্ছে মোটামুটি এই দিকটার অবস্থা। আর এই রোডে যে অনেক জোরে টানবো তারও কোনো সিস্টেম থাকে না। প্রচণ্ড পরিমাণে ধুলাবালি প্লাস রোড ভাঙা, প্রচণ্ড পরিমাণে ট্রাক, এই মোটামুটি যশোর রোডের অবস্থা। সামনে মনে হচ্ছে যেন ধুলোর ঝড় শুরু হয়েছে। কি অবস্থা এদিকে, পুরো কালো। যাই না, আপনার ক্যামেরা করতে দেখতে পাচ্ছেন।
আর এই পাশ দিয়ে ও পাশ দিয়ে মানে সব পাশ দিয়ে ট্রাক হুটহাট করে বেরিয়ে আসে, কারণ ওই বালি ঠেলি আছে, বালি কয়লা থাকে রোডের পাশে, সেইগুলো তারা লোড দেয়, লোড দেওয়ার পরে আর কি হুটহাট করে বের হয়ে আসে। তো একটু কেয়ারফুল থাকবেন। দেখেন এই যে যে কোনো রোড দিয়ে তারা হুটহাট করে বেরিয়ে আসে। অলরেডি ঢুকে পড়ছি, আর এখান দিয়ে কলেজ আর 3 থেকে 4 মিনিটের মতো লাগবে। তো সর্বপ্রথমে কলেজের কাজ সারবো, তারপরে আপনার সাথে দেখা হবে। তো হ্যালো ভিউয়ার্স, দিন থেকে রাত হয়ে গেল কিভাবে। আসলে ব্যাপার যেটা হয়েছে, কলেজে গিয়েছিলাম এবং কলেজের কাজ সারতে সারতে প্রায় 3টে সাড়ে 3টে বেজে যায়। তো তারপরে এখানে মামা বাড়িতে আসি, আসার পরে এখানে কিছুটা সময় টাইম স্পেন্ড করি এবং বিকেলবেলা একটু বের হই ঘুরতে। আর এখন মূলত আমি যাচ্ছি হচ্ছে প্যারিস রোড বলে, যেটা যশোরের এই দিকটায়। তো আমি ভালো রোডটা চিনি না, আমার পিছনে আমার মামাতো ভাই রয়েছে, তাকে নিয়েই যাচ্ছি। তো দেখা যাক ওইখানে কি পরিস্থিতি হয়, সেটা তো আপনাদের দেখাবই। তো সঙ্গেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। তো হ্যালো ভিউয়ার্স, এইটাকেই নাকি বলা হয় যশোরের প্যারিস রোড। কী কারণে বলা হয় সঠিক বলতে পারি না। তো এই দিকটায় যাচ্ছি, দেখি। তো যশোরে আসার পরে অনেকটা সময় অলরেডি এখানে স্পেন্ড করি। এখানে সজল ভাই ছিল, তার সাথে একটু দেখা করি, তার সাথে কিছু সময় পার করার পরে এখন এইদিকে আসলাম। আর এই হচ্ছে মোটামুটি প্যারিস রোড। সত্যি কথা বলতে এখানে যে লাইটিংগুলো করা হয়েছে আসলে দেখতে খুবই সুন্দর। আর এই তো মোটামুটি অবস্থা এদিকের। আর আমি এখানে একা নেই, আমার সাথে আছে আমার মামাতো ভাই উজ্জ্বলদা, তার সাথে একটু পরে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তো এইখানে আমরা কিছু সময় বসবো, তারপরে একটু ঘুরবো যশোরের ভিতর থেকে। আর এই তো মোটামুটি পরিস্থিতি। আর আপনার সাথে দেখা হচ্ছে একটু পরেই। তার একটু পরে ঘুরতে বের হব, কোথায় যাব এখনও শিওর জানি না, সাথে আরও কয়েকজন ভাই ব্রাদার অ্যাড হবে। তো দাদার বন্ধু, তাদেরকে নিয়ে একটু বের হব। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। যশোরে আসার পরে আসলে অনেক ভালো লাগতেছে, এই দিকটায় অনেক সময় স্পেন্ড করলাম। আর দেখি কেমন কি পরিস্থিতি হয়, সব কিছু আপনাদের জানিয়ে দেওয়া হবে। তত সময় সবাই সঙ্গেই থাকুন। হচ্ছে পিসাতো ভাই অনুপ, কি অবস্থা? ইয়ো হ্যাঁ ভাইয়া, হাই। তুমি চোখ রেখো ইউটিউবে, তোমাকে দেখা যাবে। তুই জানিস না ভাই? হাই রে কপাল, শিওর। হ্যাঁ এই দেখ, তুই সাবস্ক্রাইব করস নাই না? তো এই হচ্ছে অবস্থা। আর একটু পরে আমরা ঘুরতে বেরাবো। তো দেখা হচ্ছে আপনাদের সাথে একটু পরেই। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে। তো ভিউয়ার্স, এখন যাচ্ছি আমরা একটা ক্যাফেটেরিয়ায়। আর সামনে আর একটা বাইক আছে সিবিআর, ওটা হচ্ছে উজ্জ্বলদার কিছু বন্ধু আছে, তো তারা যাচ্ছে ওই দিকটায়, আমরাও যাচ্ছি। এই হচ্ছে পরিস্থিতি। আর সামনে গিয়ে আপনাদের সাথে ক্যাফেটেরিয়া দেখা হচ্ছে। তো হ্যালো ভিউয়ার্স, এখন আমি আছি ক্যাফে বিল হইনাতে। আর এখানে আমার বড় ভাই উজ্জ্বলদা আছে এবং তার কিছু বন্ধু আছে। তো এই হচ্ছে ভাইয়ের নামটা একটু বলবেন? ভাই আকাশ ভাই, অরুণাভ। আর এই হচ্ছে আমার উজ্জ্বলদা। হাই। আর আমরা এখন একটু এখানটায় অন্ধকার, কারণ এইখানটার যে পরিবেশ আসলে ছোট ছোট লাইটগুলো ব্যবহার করা হয়েছে। আর বসার জন্য অনেকগুলো ব্যবস্থা করা হয়েছে এই পাশটায়, আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি এইখানটার অবস্থা। তো হ্যালো ভিউয়ার্স, আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব বাইপাস এয়ারপোর্টের ওই দিকটায়। সবাই আছে মোটামুটি যাচ্ছে, আর ওইখানে গেলে হয়তো আরও কয়েকটা ভাই ব্রাদার আমাদের সাথে অ্যাড হতে পারে। তো যদি সেরকম কেউ অ্যাড হয় তাহলে তো আপনারা দেখতেই পারবেন। তো চলুন যাই ওইদিকে এবং যাওয়ার পরে দেখা হচ্ছে। তো পিছনে হচ্ছে মূলত এয়ারপোর্ট। আর আমরা এয়ারপোর্টে ঢুকতে পারলাম না, কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসতেছে বিদায় কয়েকদিন প্রোটোকল চলবে। এ কি খাটাস নাকি? শিয়াল না? তো ওই পাশটায় শিয়াল ছিল রোডের উপরে কেবলমাত্র, যাই না আপনারা দেখতে পেয়েছেন কিনা। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। আসলে গতকালকে এয়ারপোর্টে গিয়েছিলাম, আর এয়ারপোর্টে যাওয়ার পরে ওইখানটার ভিডিও ওইভাবে ফিনিশিং করা হয়নি। আর এই ভিডিওটা হয়তো 2 পার্টেও আসতে পারে অথবা 1 পার্টেই আসবে। আর এখন আমি আছি যশোরের যে সেলফি রোড বলে নাকি এইটাকে, সেলফির মোড়। তো এটাকে নাকি সেলফির মোড় বলে।
তো এই দিকটায় যাচ্ছি, যতটুকু শুনলাম যে এইখানটায় নাকি দুই পাশে প্রচণ্ড পরিমাণে গাছ থাকে, আর প্রায় গাছগুলো আর কি রোডটাকে ঢেকে দেয়। তো যার কারণে এই দিকটা আসলাম, এখন একটু ঘুরে দেখবো এবং আপনাদের দেখানোর ট্রাই করব। তো এই হচ্ছে মোটামুটি এইখানটার অবস্থা। সজলদা আসলে তার কাজের জন্য গতকালকে অ্যাটেন্ড করতে পারেনি, তো আজকে বিকালে হয়তো আমাদের সাথে অ্যাটেন্ড করবে। আর আজকে যশোরে অনেক ঘোরাঘুরি হবে, গতকালকে অনেক ঘোরাঘুরি করেছি। তো দেখা যাক, হয়তো বা এটাই এক ভিডিওতে আপলোড করা যাবে না, কারণ অনেক বড় হয়ে যাবে ফাইলটি। তো হয়তো আলাদা আলাদা করে দুই পার্টেই করব এটি। আর আপনারা যদি একটু খেয়াল করেন, দুই পাশের পরিবেশ খুবই সুন্দর। মাঝখান দিয়ে একটা রোড গেছে এবং দুই পাশেই ধানি জমি আছে, অলরেডি এখানে ধান পাইকে গেছে, হয়তো কাটবে কিছুদিন পরেই। তো এইখানটার পরিবেশ মোটামুটি এই। আর দেখতে তো পাচ্ছেন দুই পাশে প্রচণ্ড পরিমাণে গাছ রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা, শুরু হয়ে গেছে অলরেডি। আর সামনে যেটা মোড় আছে ওইটা হচ্ছে সেলফি মোড়। আর কিছু জায়গায় ধান এখনও কাঁচা, যেমন এইটাই এখনও পুরোপুরি পাইকে যায় নাই। এখানে দাঁড়াবো, কয়েকটা ছবি তুলবো, তারপরে সেলফি রোড বলা হয় বা সেলফি মোড় বলে এইটাকে। আর ক্যামেরায় যাই না কতটুকু আপনারা বুঝতে পারতেছেন এখানের পরিবেশটি কেমন, বাট সত্যিকার অর্থে আপনারা যদি কেউ এখানে আসেন তাহলে আপনাদের অনেক ভালো লাগবে, এটুকু বলতে পারি। কারণ গাছগুলো এমনভাবে রয়েছে দুই পাশের, একটা শেল্টারের মতো হয়েছে। এখানে রৌদ্রটা একটু খুব কম পড়ে এখানে। আপনার কিছু কিছু জায়গায় হয়তো পড়তে পারে, সেটা স্বাভাবিক, কিন্তু অধিকাংশ রাস্তায় হচ্ছে আপনার ছায়ায় ঘেরা রয়েছে। আর এই হচ্ছে মোটামুটি এইখানটার অবস্থা। আর এইখান থেকে আমরা বেরিয়ে যাবো সামনের দিকে, শুনলাম ওই দিকটায় নাকি সুন্দর একটা রোড রয়েছে। তো ওইখানে যাওয়ার পরে মোটামুটি আপনাদের কিছু দেখানো হবে যদি সুন্দর কিছু থাকে। আর দুই পাশে এত সুন্দর পরিবেশ দেখলে আসলে ভালো লাগবে। হয়তো ক্যামেরা অতটা জাস্টিস করতে পারবে না এখানে যে পরিবেশ বা যে ভিউটা রয়েছে এখানে। তো আপনারা যদি কেউ যশোরের ভিতরে থেকে থাকেন তাহলে তো আপনারা অবশ্যই জানেন এই সেলফি মোড়ের কথা, আর হয়তো অনেকে এসেছেন। আর যদি যশোরে কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই রোডটি কেমন বা ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো এই হচ্ছে মোটামুটি এখানের পরিবেশ। ঘোড়ার গাড়ি, তো তার মানে এইখানে ঘোড়া দিয়ে মালামাল টানাটানি করা হয়। তো আমরা এমন একটা জায়গায় আসছি, মানে কি বলবো, আর দুই পাশেই প্রচণ্ড পরিমাণে ধানি জমি, মানে আশেপাশে বাড়িঘরও খুব কম, মাঝে মাঝে দু একটা ঘর বাড়ি দেখা যায় এদিকটায়। আর এখন হচ্ছে সময় 1:21, অলরেডি দুপুর হয়ে গেছে। তো রোদ্রের ভিতরেই আমরা রাইড করতেছি এই দিকটায়। আর ক্যামেরায় কীভাবে কীরকম কি দেখতেছেন আপনারাই ভালো জানেন। বসো, এইখানটা এরকম ছোটো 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 বিট, কিন্তু প্রচণ্ড পরিমাণে যাকে বড় বিটের চাইতে মারাত্মক এইগুলো। ঝাঁকাঝাঁকি করে লাভ নাই, পাশ দিয়ে চলে যায়। তবে একটা জিনিস কি, রোডটা ভালো বলতে হবে, কোথাও ওইভাবে কোনো ভাঙাচোরা দেখতেছি না, তো ভালোই লাগতেছে এই দিকটায়। আর আজকে বিকেলের দিকে আমরা কয়েকজন বের হব, সজল ভাই, তারপরে রাশেদ ভাই, আমি, উজ্জ্বলদা, আরও কয়েকজন হয়তো অ্যাড হতে পারে আমাদের সাথে। তো দেখি বিকেলের দিকে কোনো দিকে যাওয়া যায় কি না। তো যদি যাই তাহলে তো অবশ্যই আপনারা দেখতেই পারবেন, কারণ আমি কোথাও গেলে আপনাদের দেখানোর ট্রাই করি যে এইখানটায় ঘুরতে গিয়েছিলাম বা এখানে পরিবেশটা কেমন ছিল। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। তো আমরা এখন আবার একটু যশোর সিটি প্লাজার দিকটা যাব, মানে আমার যে পিসাতো ভাই আছে ওর সাথে একটু দেখা করব। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। আর পাশের পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো রোডের কন্ডিশন অনেক ভালো, আর আপনার কর্নারগুলো অনেক সুন্দর। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা হয়তো অবাক হচ্ছেন যে সকালবেলার সিন দেখার পরে হুট করে কিভাবে রাতের সিনে চলে আসলাম। তো বিষয়টা হচ্ছে, সকালে যে ফুটেজগুলো দেখেছিলেন সেটা ওইখানে ঘোরার পরে আমরা বাসায় চলে যাই রেস্ট নিই, এবং পরবর্তীতে আমরা আর কি আবার বের। তো এখন আমার সাথে যারা আছে তাদের সাথে একটু পরিচয় করে দিই, যদিও বা আগের ব্লগ যারা দেখেছেন তারা কম বেশি জানেন, কারণ ভাই অলরেডি দুইজনই আগের ব্লগে নেওয়া হয়েছে তাদেরকে। তো এই হচ্ছে আমাদের সজল ভাই,
আর হচ্ছে রাশেদ ভাই আর উজ্জ্বলদা এখানে আছি। আর এখন আমরা কি চলে আসছি, এখানে একটা কাবাব হাউস আছে, এখানটা এখন আসলাম, কিছু খাওয়া দাওয়া হবে, তারপর আমরা আবার বেরিয়ে পড়বো ওই দিকটায়। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা এখানটা, আর একটু করে বেরিয়ে পড়বো। আর হয়তো রোডে আপনাদের আসার সময় তেমন কিছু দেখায়নি, কারণ এমনিতেই অন্ধকার, আর আপনারা তো সবাই জানেন কম বেশি যে গোপোরোতে ফুটেজ আসলে অতটা ভালো আসে না, তো যার কারণে রাস্তার ফুটেজ অতটা দেখায়নি আসার সময় মোটেও। তো হয়তো যাওয়ার সময় আপনাদের কিছু ফুটেজ দেখাতে পারি, আর হয়তো এখান থেকে যাওয়ার পরেও আবার অন্য জায়গাও যাওয়া হতে পারে, যদি যাই তাহলে অবশ্যই আপনাদের সেটা জানিয়ে দেওয়া হবে। তো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করতেছি, আর সবাই এখানে বসে আছে, আর একটু পরে আপনাদের সাথে দেখা হচ্ছে রোডে। এখান থেকে বের হয়ে যাচ্ছি, আর এটা কি ধাবা না ঠিক হোটেল বলবো না কিছুই বুঝতে পারতেছি না, দেখি এখন বের হয়ে কোন দিকে যাওয়া যায়, যেতে থাকবো। আসলে রওনা করলাম। আর একটা বিষয় হচ্ছে, চালানো অবস্থায় কথা বলা যাবে না, কারণ ওয়াইজার বন্ধ করলে আসলে কিছুই দেখা যায় না, আর ওয়াইজার বন্ধ না করলে আপনারা অডিওটা ওইভাবে শুনতে পারবেন না, প্রচণ্ড পরিমাণে নয়েজ রেকর্ড হবে, আর অন্ধকারের ভিতরে দেখানোর মতো তেমন কিছু নেই। এই ভিডিওটি এখানে শেষ করে দেবো, আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।